নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব টপ 5 হোমিওপ্যাথিক মেডিসিন, যেগুলো সর্দি, কাশি এবং লাংসের কোনো প্রবলেম হলে আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারেন। তো প্রথমেই আমি বলবো যে ওষুধটির কথা, সেটা হলো ব্রায়োনিয়া 30। যদি আপনাদের প্রচণ্ড কাশি হয় এবং সেটা শুকনো কাশি হয়, গলা শুকনো থাকে এবং প্রচণ্ড জল তেষ্টার একটা টেন্ডেন্সি থাকে, তাহলে আপনারা ব্রায়োনিয়া 30 খাবেন 1 ড্রপ করে 1 কাপ জলে দিনে 3 বার। এবং তার সাথে যদি জ্বর থাকে, প্রচণ্ড হাই টেম্পারেচার থাকে, গা হাত পাগুলো যদি শুষ্ক হয়ে যায়, ড্রাই হয়ে যায়, সেই ক্ষেত্রেই আপনারা ব্রায়োনিয়া 30 ওষুধটি খাবেন। 2 নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটা হলো অ্যান্টিমোনিয়াম টাটারিকাম 200। এই মেডিসিনটি আপনারা তখনই খাবেন যখন দেখবেন আপনাদের প্রচণ্ড ছাতিতে কফ জমে গেছে, কিন্তু আপনারা কেশে বা কফ বের করানোর চেষ্টা করলেও কফটা বেরিয়ে আসছে না, কফটা ছাতিতে বা গলার কাছে জমে বসে আছে। সেই ক্ষেত্রে অ্যান্টিমটাট মেডিসিনটি খুব ভালো কাজ করবে। তার সাথে সাথে দেখে নেবেন যে জিভটা যদি আপনাদের একদম সাদা থাকে, একটা সাদা সর পড়া থাকে, এবং যদি একটা সবসময় এই কাশি নিয়ে আপনারা ভুগতে থাকেন, অনেক দিন ধরে যদি এই কাশিটা হয়, তার সাথে যদি শ্বাসকষ্টও তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা অ্যান্টিমটাট 200 1 কাপ জলে 1 ড্রপ দিয়ে সারাদিনে একবারই খাবেন এবং 2 থেকে 3 সপ্তাহের জন্য খাবেন। আশা করছি আপনারা কাশি থেকে মুক্তি পাবেন। 3 নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটা হলো ইপিকাক 30। এই মেডিসিনটি তখনই ইউজ করবেন যখন আপনাদের কাশির সাথে সাথে একটা বমির টেন্ডেন্সি থাকে, মানে কাশতে গেলেই আপনাদের একটু করে বমি হয়ে যাচ্ছে বা বমি বমি ভাব থাকছে। সেই ক্ষেত্রে ইপিকাক 30 মেডিসিনটি খুব ভালো কাজ করে। সেটা হলো 1 কাপ জলে 1 ড্রপ দিয়ে সারাদিনে 3 বার খাওয়া এবং কিছুদিনের জন্য খাবেন। আশা করছি আপনারা কাশি থেকে মুক্তি পাবেন। 4 নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটা হলো অ্যাসপিডোস্পার্মা মাদার টিনচার। এই মেডিসিনটি নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি, চাইলে আপনারা সেটা চেক করতে পারেন। অ্যাসপিডোস্পার্মা লাংসের ক্ষেত্রে খুবই ভালো একটি ঔষধ। যদি আপনার লাংস ঠিকঠাকভাবে অক্সিজেনটাকে নিতে না পারে বা অক্সিজেনটাকে সঞ্চালন না করতে পারে, রক্তের মধ্যে যদি অক্সিজেন দিতে না পারে, তাহলে অ্যাসপিডোস্পার্মা খুব ভালো কাজ করে। যদি অক্সিমিটারে আপনাদের অক্সিজেনের মাত্রাটা 93 নিচে নেমে যায়, তাহলে তৎক্ষণাৎ যদি অ্যাসপিডোস্পার্মা কোনো পেশেন্টকে দেওয়া যায়, তাহলে সে তৎক্ষণাৎ বা কিছুক্ষণের মধ্যে তার অক্সিজেন লেভেলটাকে ঠিক করে নিতে পারে। এটি একটি জীবনদায়ী ঔষধ। প্রায় যাদেরই শ্বাসকষ্টের একটা ধাত থাকে, আমি তো বলবো তাদের প্রত্যেকের কাছেই এই অ্যাসপিডোস্পার্মা মাদার টিনচারটি ওষুধটি রাখা দরকার। এটি আপনারা খাবেন 15 ফোঁটা করে 1 কাপ জলে। যখনই আপনাদের শ্বাসকষ্ট বা কোনো রকমের সমস্যা দেখা যাবে তখনই খাবেন। অন্তত দিনে 3 বার খাওয়ার চেষ্টা করবেন, সকাল, বিকেল, রাত্রি। এই মেডিসিনটি শরীরের অক্সিজেনের লেভেলটা ঠিক রাখে এবং লাংসের ক্যাপাসিটিটাও ঠিক রাখে। কোনো রকমের লাংসে যদি অ্যালভিওলার যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে অ্যাসপিডোস্পার্মা মাদার টিনচারটি খুব ভালো কাজ করে। 5 নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটা হলো ক্যালিবাইক্রোম 30। ক্যালিবাইক্রোম আপনারা তখনই ইউজ করবেন যদি আপনাদের কাশির সাথে সাথে যদি সর্দির একটা প্রবলেম থাকে, সর্দিটা যদি দড়ির মতো হয়, টানলে দড়ির মতো বেরিয়ে আসছে নাক দিয়ে, সেই সকল ক্ষেত্রে ক্যালিবাইক্রোম ওষুধটি খুব ভালো কাজ করে। আর যদি দেখেন যে আপনাদের ঠিক ভোরবেলায় প্রবলেমগুলো বাড়ছে 3টে-4টার দিকে এবং প্রচণ্ড কাশি হচ্ছে, তার সাথে সর্দি বেরোচ্ছে আর লাংসের ইনফেকশন হয়ে গেছে, সেই সকল ক্ষেত্রে ক্যালিবাইক্রোম 30 মেডিসিনটি 1 কাপ জলে 1 ড্রপ দিয়ে সারাদিনে 3 বার খাওয়ার চেষ্টা করবেন এবং কিছুদিনের জন্য খাবেন। আশা করছি আপনারা কাশি থেকে রক্ষা পাবেন। 6 নম্বর মেডিসিনটি হলো জাস্টিসিয়া মাদার টিনচার। এই মেডিসিনটি জ্বর, সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, কাশির যে কোনো ইনফেকশানে, লাংসের যে কোনো ইনফেকশানে খুব ভালো কাজ করে। এই মেডিসিনটি মাদার টিনচার আপনারা 15 ফোঁটা 1 কাপ জলে সারাদিনে 3 বার খাবেন এবং কিছুদিনের জন্য খাবেন। আশা করছি আপনারা কাশির হাত থেকে রক্ষা পাবেন, কারণ এই মেডিসিনটি প্রত্যেকটা রোগীর ক্ষেত্রেই খুব ভালো কাজ করে। এটা জ্বর, সর্দি, কাশিতে তো একদম মুখ্যম ঔষধ জাস্টিসিয়া মাদার টিনচারটি। আশা করছি কাশির এই কটা ঔষধ আপনাদেরকে কোনো না কোনোভাবে হেল্প করবে। যদি ইনফরমেটিভ লাগে ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। এবং যদি মনে হয় যে এটা সবার জানা দরকার, তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথেও শেয়ার করবেন। আশা করছি আপনারা সবাই সুস্থ সবল থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করছি। আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার।